হ্যালো, গুড মর্নিং। আজকে আমার রেসিপি হলো দেশি মুরগির কষা রেসিপি। তার জন্য আমি চিকেন নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আর তাতে দিয়েছি নুন, পরিমাণ মতো নুন। আমি এটা মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। নুন দিয়েছি, হলদি পাউডার, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার আর গোলমরিচ পাউডার দিয়ে মেখে আমি খুব ভালো করে মেখে নিব। মেখে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো, তাহলে চিকেনটা ফটাফট হয়ে যাবে। দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেবো গোলমরিচ পাউডার। এখন খুব ভালো করে মেখে নিব আমি। মাখানো হয়ে গেছে, এখন আমি ঢেকে রাখবো। আর চিকেনটা বানাতে নিয়েছি আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এতটা দিব না, আমি গোলমরিচ দিয়ে বানাবো। আর নিয়েছি পেঁয়াজ কুচি, আলু নিয়েছি, আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো নুন, গরম মশলা পাউডার, গোটা জিরে নিয়েছি ফোড়নের জন্য, আর ধনে পাউডার। এখানে নিয়েছে গোলমরিচ পাউডার। এ দিয়ে আমি রান্নাটা করব। এখন আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল, আর সাদা জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর দিয়েছি তেজপাতা। ফোড়নটাকে আমি 4 সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়েছে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ফোড়নে দিয়েছি, আর 4টে পেঁয়াজ আমি পেস্ট বানিয়েছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বানিয়েছে। কাঁচা লঙ্কা নেই, আদা রসুন। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব চিকেনটা দিয়ে দিয়েছে। চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন আমি দিয়ে দেব পেস্ট করা পেঁয়াজ, আর দিয়ে দেব আদা আর রসুন পেস্ট। দিয়ে আমি খুব ভালো করে আবার চিকেনের সাথে মিক্স করে নিব। এখন আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে এসে আবার নাড়িয়ে দিচ্ছি। এখন আবার দিয়ে দেব হলদি পাউডার, আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে পাউডার। দিয়ে আবার ভালো করে মিক্স করে দেব। আর পরিমাণ মতো নুনটা কমই দিব, চিকেনে নুন দিয়েছিলাম। আর আরেকটু দিতে লাগবে, কারণ আলু আছে তো। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। এখন আবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে আমি টমেটো দিয়ে দিচ্ছি, আর আলু দিয়ে দিয়েছে। আলুটা ভাপ দিয়ে নিয়েছিলাম আমি,
আলুটা দিয়ে এখন ভালো করে আবার চিকেনের সাথে মিক্স করে দিব। খুব ভালো করে নাড়তে লাগবে, না তো নিচে লেগে যাবে। তারপর আবার ঢেকে দিব। ঢেকে দিয়েছি। এবার ঢাকনা উঠিয়ে আবার নাড়িয়ে দিচ্ছি। চিকেনটা কষানো হয়ে গেছে, এখন আমি গ্রেভির জন্য একটু জল দিয়ে দেব। জলটা বেশি দিব না, এটা আমি কষা বানাবো। জলটা দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। জলটা দিয়ে আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়িয়ে দিচ্ছি। এবার লাস্টে দিলাম আমি গরম মশলা পাউডার। গরম মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দেব 5 মিনিটের জন্য। চিকেনটা হয়ে গেছে, এখন আমি গ্যাস অফ করে দিব। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম, তারপর সার্ভ করেছি দেশি মুরগির কষা রেসিপি।